হ্যালো, আজ আকাশ দত্তর বার্থডে আর আকাশ অ্যাজ ইউজুয়াল সকাল সকাল অফিস চলে গেছে আর ওর কোনো আইডিয়া নেই আমরা বাড়িতে কি করছি। মাই ফার্স্ট ওয়ার্ক। দিস ইজ হাউ ইট লুকস। ওয়াও, ওঠে পার এক্ষুনি। One eternity later. ঠিকই বলেছে। হ্যাঁ, আমাকে রুম পরিষ্কার করতে হবে। তো মোটামুটি রুম ক্লিনিং তো শেষ, এখন একটু টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট নিয়ে স্নান করে খেয়ে দিয়ে আমরা বেরোবো বেলুনস আর কেক কিনতে। আমরা বলতে আমি আর হেই। তো আমরা এখন বেরিয়েছি, আমরা এখন যাচ্ছি শপিং এ। আকাশ দত্তর বার্থডে শপিং আর রাজগুপ্তারও কাইন্ড অফ। রাজগুপ্তার কাল বার্থডে চলে গেছে, কিন্তু আজকে একসাথে দুজনের বার্থডে সেলিব্রেট করা। তো আমরা বেলুন কিনবো, কেক কিনবো, আর কিনবো আর ডেকোরেশনের কিছু যা গিয়ে যা দেখা যাবে সেটাই। চলো। ডার্টি শুজ। আমরা কিসে করে যাচ্ছি? রথে করে। উল্টো রথ দেখি ছিল, আমরা রথে করে স্পেন্সার্স যাচ্ছি। কনফিউজড এটা আর এটার মধ্যে। ওই ডোরেমন টুপিগুলো কত? কেমন ফিলিংস মিষ্টি দিয়ে? দারুণ। এটা ট্রাই করে, এটা আমার বেটার লেগেছে ওটার থেকে। প্রথম দিকে এটা খেতে চাইছি। দারুণ। আমাদের শপিং ডান, আমরা এখন বেরোচ্ছি, রিক্সা ধরবো, তারপর বাড়িতে গিয়ে রুম ডেকোরেট করব। আর আশা করছি এখনো আকাশ এবং রাজ কেউ বাজে লোক চালায়। ওয়াও, কি হয়েছিল একটু আগে। মেরে দেবে আজকে আমাকে, গাড়িরা মেরে দেবে, সবাই আমাকে আজকে ধাক্কা ফাক্কা মেরে বেরিয়ে যাবে শিওর। আমরা এখন কি কিনতে এসেছি বল দেখি? চিপস আর কিছু দেখি, কোল্ড ড্রিঙ্ক। ওকে, বাট তোকে ফোকাস কেন নিচ্ছে না? এ বাবা, এবার নিল। চোখ দেখা যাচ্ছে না। গ্রিন নেব। একটাই তো, একটা গ্রিন আর যাই না, মানে আমরাই খাবো না, রাতের জন্য নিচ্ছি। আমরাই খাবো, তাহলে একটা নেবো। টাটা মি আমোর। টাটা হচ্ছে না লোকজন। টাটা জোম্যাটো বয়েজ। আর কাকে টাটা বলবো? তো বাকি নেই, সবাইকে আমরা টাটা বলে দিচ্ছি। এখন ফ্যামিলি টাইমে প্লিজ খাচ্ছ। আমরা কুরকুরে নিচ্ছি কারণ আমরা খাবার বানাবো। ভাত নিলাম, থ্যাংক ইউ, টাটা। আমরা এখন রুমে যাই, তারপর ডেকোরেশন আরম্ভ করি। আমার কেমন লাগছে? খুব সুন্দর। আকাশ, যদি এই ভিডিওটা দেখিস, মানে যদি ভিডিওটা কোনদিন আমি আপলোড করি, তাহলে হোপ তুই বুঝবি কত যত্ন করে, কত কষ্ট করে তোর ভাই, তোর বোন। আরে দারুণ ফুলেছে, যেমন বলছে না লুচি ফুলেছে। আমি এবার লাল রঙের বেলুন, একদমই আসবে না, একদমই না, মুখ দেখাচ্ছে না, না এইভাবে বেলুন ফোটাতে ফাটিয়ে দিতে হয়। Just a flame. কি কষ্ট। That's life. You deserve this. You deserve this. Fine.
বেলুন ফলানো শিখুন। প্রথম বেলুন ভাবে ধরবেন, ফু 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 করে হাওয়া ভরতে থাকবেন, ভরতেই থাকবেন, ভরতেই থাকবেন, ভরতেই থাকবেন, ভরতে ভরতে নিজের প্রাণটাও ভরে যাবেন। ওটা তো কি চকলেট ঢোকাবো, কুরকুরে ঢোকায়? না না, এবার কুরকুরে ঢোকায়, 1 প্যাকেট কুরকুরে আকাশ থেকে আকাশে গেল। তুই যা পলাচ্ছিস ফাটবে। ভয় চলে যাচ্ছে। ভয় চলে গেছে। কিছু হবে না, আস্তে আস্তে বললাম কি বিন্দু। কেমন কষ্ট হচ্ছে? কি অ্যাক্টিং, এখনই হয় না। কোথায় কষ্ট হচ্ছে? বুকে? কি অ্যাক্টিং হয় না, শুয়ে পড়েছে। ও বাবা গো। বন্ধুরা, আমরা সব বেলুন ফাটিয়ে ফেলেছি। এখন বুঝতে পারছি না আমরা কি করব, কি ফলাবো। এই একটা বেলুন, সুন্দর শেপের বেলুনটা রয়েছে, বাকি প্রায় সবই ফেটে গেছে। 3টে এখানে আর ওখানে একটা। বাকি সব ফেটে গেছে। এই বেলুনটা কি? এটা কেমন দেখতে? আমি তো দিয়েছি, বলো। এত হাত দিবি না, হাত দিবি না, কলসির মতো, এটা হাত দিলে ফেটে যাবে। হাত দিবি না, মানে বাধ্য এত বেলুন আমি নিতেই পারছি না, গুনে গুনে 4টে বেলুন। বেলুন ফেটে গেছে তো কি হয়েছে? বুদ্ধির অভাব আছে নাকি? কিছু না কিছু জোগাড় আমরা করে নিই। এটা তো আমরা জানতাম না। ভেরি ক্রিয়েটিভ। কেমন? খুব ভালো, দারুণ। তো এত ক্রিয়েটিভিটি দেখানোর পর আমরা যা করতে পেরেছি রুম ডেকোরেশন, সেটা হলো ট্যান্টানা। কেমন হয়েছে বন্ধুরা? Approximately 10 hours later. আমরা যখন খুব বোর হই আমরা কি করি? টিকটক দেখি। $2,000 years later. তো আমাদের বন্ধুরা আলটিমেটলি আসছে। তারা ফোন করেছিল, বাড়ির কাছে প্রায় চলে এসেছে। আমাদের এখন বাকি অ্যাক্টিভিটিস শেষ প্রিপারেশনটুকু আমরা সেরে নেবো এবার। শেষ প্রিপারেশন। তো চল যাওয়া যাক। সব বলছে। এতক্ষণের অপেক্ষা আমাদের আমাদের এখনের অপেক্ষা। 2 মহামূর্তির দেখা পাওয়া গেছে শেষ অবধি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তোমাদের জন্য বানানো হয়েছে আলুর তরফ থেকে। কেমন ফিল হচ্ছে? দত্ত কি করছো এখানে? দত্ত কেমন লাগলো? আপ্লুত আমি, আপ্লুত। ডিজার্ভ করিস না তো? না। বল ডিজার্ভ করি না, বল। থ্যাংক ইউ বন্ধুরা। এটা তো বলতে দাও। বন্ধুরা কিছু করেনি তো, বান্ধবীরা আমাকে একটু অ্যাটেনশন দাও। লা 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 লা। কার জন্মদিনে বলতে পারছি না, এদের না ওর। জিনিস ওয়েট ওয়েট, এটা কিন্তু খাবো এটা আমি। ওদিকটা তো রাজ রাজা আর নাকাশ। আকাশ, এদিকে ঘুরবে। আমরা এদের চেটে দেবো চাক করে। একদমই নয়। তোমার এরকম এগুলো কি? এগুলো কি ভাই? এই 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 এরকম করো না, এরকম করো কি না। এগুলো? ফোন করি দা। এই তাড়াতাড়ি তুই খা। এই যে কেকটা, আমার বার্থডেতে কোনোদিন কেক কাটা হয় না। কি এরকম মিথ্যা কথা বলে? আমার আমি এনেছিলাম। এত ইম্পর্টেন্ট আমি আমার বার্থডেতে কোনোদিন পাইনি। রাতের বেলা আমার বন্ধু আমার বার্থডেতে এরকম কিছু করে না। রিয়েলি? তোরা কি? আমরা বার্থডে হাত কাটি কেক কাটি। আমার বার্থডেতে আমি পাউরুটি কেটেছিলাম। ও যাই হোক, কেক কাটা হচ্ছে। বলছিল পড়ার দিতে তো পড়বে না না কিছু হবে না, একটুখানি জাস্ট এগুলোতে খুব ভালো বাথরুম করবে, যেটা ক্যামেরাম্যান। করা উচিত নয় কিন্তু কেক থেকে অত ফোকাস করে লাভ নেই। কেমন ভাই আছে? ভাই স্ট্রবেরি বলো। দিই, স্ট্রবেরি দিই। তো আমরা শুরু করে দিই। সবাই আসছি না, দাঁড়াতে হবে মনে হয়। না ঠিক আছে, কিন্তু দাঁড়িয়ে আছে। এই তো আসছে। ওখানে রেখে দেন না। 1 2 3 4। হ্যাপি বার্থডে টু আস।
হয়ে গেছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Auraj. Happy birthday to you. পুরা মনে হচ্ছে সাউথের কোনো লোকে না। পুরা পুরো লুঙ্গি তুলে ধরে মারবে। এখানে পুরো জুম করে মুখটা। হ্যালো, সবাই চলে যাচ্ছে, পার্টি শেষ হয়ে গেছে, যে যার বাড়ি চলে যাচ্ছে, আমিও বাড়ি চলে যাচ্ছি, টাটা।